হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনিক ফুড বিডিতে নতুন আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি হচ্ছে সেরা স্বাদের দারুণ মজার ফ্রাইড রাইস। আজকে ফ্রাইড রাইসটা আমি করেছি হচ্ছে চিকেন দিয়ে। তো মূল রেসিপি তাহলে শুরু করা যাক। ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে আমি 2 কাপ পোলার চাল নিয়েছি। আর একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তার ভিতরে পোলার চালটা দিয়ে দিয়েছি। আর এরই মাঝে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। আর এই তেলটা দিতে হবে যাতে করে পোলার চালটা সিদ্ধ হওয়ার পরে ঝরঝরে হয়। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ রান্না করার সময় আবার আমরা লবণটা ব্যবহার করব। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর জালটাকে রেখেছি মিডিয়াম আঁচে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যখন আমরা চালটা সিদ্ধ করব তখন পরিমাণে পানি বেশি দিয়ে চালগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এতে করে হবে কি, চালগুলো যখন সিদ্ধ হবে তখন একটার সাথে আরেকটা লেগে থাকবে না, মানে সুন্দরভাবে চালগুলো সিদ্ধ হবে। তো চাল সিদ্ধ হয়েছে কিনা এটা চেক করে দেখছি। আর ফ্রাইড রাইস রান্না করার জন্য চাল কখনোই 100% সিদ্ধ করা যাবে না, 80% সিদ্ধ করে নিব আমরা। তো এটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা পানি দিয়ে একটা ছাঁকনিতে করে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভাতে যাতে কোনো রকম পানি না থাকে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে আমি একটা ট্রেতে করে ভাতগুলো সুন্দর করে ছড়িয়ে রেখেছি। আর এটাকে আমি ফ্রিজে নর্মাল সাইডে রেখে দিব সারা রাতের জন্য। আপনাদের হাতে সময় না থাকলে 2 ঘন্টার জন্য বা 1 ঘন্টার জন্য রেখে দিলেও চলবে। তো এখন একটা প্যান নিয়েছি আর এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এর মাঝে এখন দিয়ে দিচ্ছি 3টি রসুনের কোয়া কুচি করে নিয়েছি, সেটি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা মিডল সাইজের পেঁয়াজ কুচি। তো এগুলো দেওয়ার পরে একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। খুব বেশি ব্রাউন কালার করা যাবে না, হালকাভাবে ভেজে নিলেই হয়ে যাবে। তো এটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 2টি স্লাইস করে কাটা কাঁচা মরিচ। এখানে কাঁচা মরিচ আমি 2টি কালারে ব্যবহার করেছি, আপনারা চাইলে ক্যাপসিকাম এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে ক্যাপসিকাম অ্যাভেলেবল ছিল না, সেই জন্য আমি দেইনি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গাজর কুচি। যেহেতু আমি আমার বাচ্চার জন্য ফ্রাইড রাইস রান্না করছি, তো খুব একটা বেশি ও ভেজিটেবলস খেতে চাই না, সেই জন্য আমি কম পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এর মাঝে এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো চিকেন ব্রেস্ট, যে পিসটা আছে সেটাকেই আমি স্লাইস করে কেটে নিয়েছি। এর মাঝে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে নেড়েচেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মটরশুঁটি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে সব কিছু দিতে পারেন। এরপর সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। এখন আমি একটা পাশে সাইড করে নিচ্ছি। একটা ডিম আমি এখানে ভেজে নিব। মোট কথা আমি এখানে চিকেন এবং ডিম দুটোই ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তো এর মাঝে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। একদম খুব বেশি আমি ভেঙে নিব না, একটু দলা দলা ভাব থাকবে এরকম করে ডিমটাকে ভেজে নিলাম। এরপর সবগুলো একসাথে মিশিয়ে দিব। তো এখন সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম যাতে করে খুব সহজে এগুলো ভাজা যায়। তো এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। একদম দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মাঝে হচ্ছে আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ভাতগুলো। তো ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু অনেক ঝরঝরে, দেখতেই পাচ্ছেন। তো যাতে করে ঝরঝরে ভাব থাকে সেই জন্য আর কি ফ্রিজে রেখে দিলে তাহলে এই ফ্রাইড রাইসটা খেতে আরও বেশি ভালো হয়। তো আমি এখানে সবগুলো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কম বা বেশি করে দিতে পারেন। তো দেওয়া শেষ। এখন আমি এর মাঝে দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস। তো চেষ্টা করবেন ফ্রাইড রাইসে সয়া সসটা ব্যবহার করার জন্য। তো এখন আমি সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই টাইমে কিন্তু জাল একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। এখন আমি হচ্ছে প্রায় 1 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনিটা নাও দিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি যাতে করে একদম রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইসটা হয়, সেই জন্য। তো এর সাথে তৈরি হয়ে গেল ভীষণ মজার চিকেন অ্যান্ড এগ ফ্রাইড রাইস।
আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।